রাইহা রাইহা দোলনা দিতেছে আল্লাহ আস্তে আস্তে আম্মু তুমি ওই যে পিঙ্ক কালার এখানে ছবি তুলো ঠিক আছে এই আল্লাহ কি করতেছো কি করতেছো আসসালামু আলাইকুম কি অবস্থা সবার দিস ইজ নীর ফ্রম নীর লাইফস্টাইল ব্লগস ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ব্লগ লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম যে আমাদের বাসায় কারা কারা গেস্ট এসছে তো সেটা তো চলেছে আমার বাসার আপ্যায়নের একটা ছোট্ট ক্লিপ শেয়ার করেছিলাম আজকে শেয়ার করব আমরা সবাই মিলে বাইরে ডিনার করার জন্য চলে এসেছিলাম তো আমরা আসলে কোথায় এসেছিলাম এবং কি কি খেয়েছিলাম সেটাই আজকের ব্লগে শেয়ার করছি তো আমরা চলে এসেছিলাম খিলগাঁও ডাইনিং লঞ্চের যে বিল্ডিংটাতে সেটাতেই চলে এসেছিলাম আমরা রেস্টুরেন্টের নাম আমি অলরেডি দেখিয়ে ফেলেছি লঞ্চ ডিনোভোতে আমরা গিয়েছিলাম তো ভালোই সিমসাম ডেকোরেশন ছিল তো আমার আসলে ডাইনিং লঞ্চে যাওয়ার ইচ্ছে ছিল তারপর আমরা এখানে চলে আসলাম সবাই মিলে এসেছি আলহামদুলিল্লাহ এই তো আমরা সবাই মিলে যার যার মতো করে বসে পড়েছি তো আমরা ফার্স্টে এই সাইডটার টেবিলের দিকে বসেছিলাম এই সাইডের টেবিলটার দিকে বাট এটাকে হচ্ছে এসির কোনো বাতাসই লাগছিল না আর আমরা সবাই একদম ঘেমে গিয়েছিলাম তো আমরা আবার পরে এসিটা চেঞ্জ করেছিলাম তো এখানে তো এই যে হিরক ভাইয়া তুহিন ভাইয়া রাজীব ভাইয়া ভাবি ডরিন ভাবি তারপর হচ্ছে কচি ভাবি রায়হা রিজবান আমি আর আমার হাবি এবং আরিফ আমরা সবাই মিলে মানে একসাথে বসেছিলাম আর এখানে হচ্ছে আরিফ আমাকে একটু একটু করে ক্লিপ নিয়ে দিচ্ছিল আর এখানে তো আমি অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি অলরেডি এটা আমি আমার একটা রিলে আপলোড করেছি মাশাল্লাহ সোনা বাবাটার জন্য সবাই অনেক বেশি বেশি করে দোয়া করবেন ওর সাথে যে আমি আমার 2টা দিন কিভাবে চোখের পলকে কেটে গিয়েছে আর আমি যে ওকে কী পরিমাণ মিস করছি এখন আসলে ব্লগে ভয়েস ওভার দেওয়ার সময় আমার আবার ইচ্ছে করছে ওর সাথে যেন কিছুটা সময় থাকতে পারতাম আরও বেশি সময় কাটাতে পারতাম তাহলে আসলে আরও ভালো হতো মাশাল্লাহ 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 আসলে যত বলবো ততই কম হবে আমি এরকম মাশাল্লাহ মিশুক বাচ্চা খুব কম দেখেছি ও আমার সাথে অনেকটা সময় ছিল এবং আমাকে অনেক আদর দিয়েছে মাশাল্লাহ তো ওর সাথে থাকতে আমার অসম্ভব ভালো লাগছিল এখানে ও আমাকে আদর দিচ্ছিল এই জন্য ভাবি আবার ওকে একটু ডিস্টার্ব করছিল তো আবার কচি ভাবি দিকে তাকিয়ে দুষ্টামি শুরু করে দিয়েছিল তো এদিকে আমরা পরবর্তীতে আমাদের সিটটা চেঞ্জ করে বসছি কারণ ওই জায়গাটা একদমই গরম লাগছিল এসির বাতাস পৌঁছাচ্ছিল না আর আমরা প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম আর এখানে কিন্তু খুব সুন্দর একটা দোলনা আছে যে এই দোলনাটা পেয়ে একদম রায়হামনি রিজবান সোনা তো খুশিতে অস্থির ওরা দুইজন মাশাল্লাহ কি ভালো লাগছে দুইটা ভাই বোনকে দেখতে তো এখানে কিন্তু মানে কেউ কাউকে ছাড় দিবে না দুইজনই হচ্ছে ওরা দোলনাতে উঠবে এজন্য ওদেরকে একসাথে তুলে দেওয়া হয়েছে মাশাল্লাহ রিজবান বাবা তো একা একাই ধরে বসেছে ওকে ধরাও লাগছিল না আর সে খুব এনজয় করছিল সে তো দোলনা থেকে নামবেই না যতটা সময় ছিল আসলে অন্যান্য বেবিরাও তো এসছে তো দেখা যায় সবাই এই দোলনাটার প্রতি একটা অ্যাট্রাকশন ছিল সবাই দোলনাতে চড়তে চাচ্ছিল তো এইদিকে আমি আবার বললাম যে আমি বসতে পারবো কি না না দোলনাটা আবার ছিঁড়ে যাবে তো এইদিকে ভাইয়াটা বলছিল যে বসতে পারবেন কোনো সমস্যা নাই তো এখানে আমি বসেছি আর ওইদিকে আমি তো আমার রিজবান সোনাকে কোলে নিয়ে বসেছি আর ওইদিকে রায়হামনি আমাকে হচ্ছে দোল খাইয়ে দিচ্ছিল তো ভিডিওর ফার্স্টের দিকে আমি এই ক্লিপটাই শেয়ার করেছিলাম আমার খুব ফেভারিট একটা ক্লিপ এখানে আমি আমার 2টা বাচ্চাকে নিয়ে একসাথে হচ্ছে দোলনাতে দোল খাচ্ছিলাম খুবই ভালো লাগছিল আসলে এই সময়টা এই স্মৃতিটা আমি কখনোই ভুলবো না তো যাই হোক ওইখানে একটু দোল খাওয়ার পর আমি আবার উঠে গিয়েছি বাচ্চাদেরকে ওইখানে একটু দোল খাওয়ার জন্য দিয়ে আসলাম আর এদিকে আমি ভাবলাম যে একটু ডেকোরেশনটা ঘুরে ঘুরে দেখাই সবার সাথে একটু শেয়ার করি রেস্টুরেন্ট আসলে দেখতে কেমন তো এরকমই ছিল খুব সিমসামের মধ্যে সাজানো ছিল তো ডাইনিং লঞ্চটা কিন্তু আরও অনেক হেভি সাজানো ছিল বাট এটা একদম হালকা সাজানো আর তারপর আমি এটা একটু ভিতরের দিকে চলে আসলাম আমরা এই ভিতরের টেবিল চেয়ারটাতে বসেছি আর প্লিজ আজকে আমার ভয়েস ওভারটা সবাই একটু ইগনোর করবেন আমার ঠান্ডাটা একদম ভালোই হচ্ছে না এই জন্য আমার কথা বলার সময় ভয়েস একদম আটকে যাচ্ছে জড়িয়ে যাচ্ছে ভয়েসগুলো তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তারপরে তো আমাদের প্রথমে হচ্ছে অ্যাপাটাইজার চলে আসলো আমরা অন্থন নিয়েছিলাম আর থাই স্যুপ নিয়েছিলাম তো সেটাকে আমরা সার্ভ করে দিলাম সবাইকে একসাথে খাওয়া দাওয়া করেছি আর এইখানে হচ্ছে আমাদের সবার যে মেন কোর্স সেটা চলে এসছে আমরা হচ্ছে সেট মেনু নিয়েছিলাম
তো আমরা সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করবো। এখানে রিজওয়ান সোনা তো হচ্ছে বসবেই না, ও শুধু দোল খাবে। দোলনাতে অন্য বাচ্চারা ছিল, তো আমি ওকে নিয়ে অন্য পাশে চলে আসলাম। এখানে একটা মিরর দেখে সে খুব খুশি হয়েছে, আমি ওকে এখানে তুলে দিয়েছি। ও আমাকে বলছিল তুমিও এখানে আসো, তুমিও এখানে উঠো। আমি ওকে বোঝাতেই পারছিলাম না যে আমি তো বড় মানুষ, আমি এখানে উঠলে এটা ভেঙে যেতে পারে। ও তারপর আমাকে বলছিল যে তুমি ওঠো, তুমি ওঠো। তো আমি যাই হোক ওকে শান্ত করার জন্য এখানে একটু উঠেছি, আমরা দুজন একটু সময় কাটাচ্ছিলাম। তারপর এখানে আরিফের সাথে ও খেলছিল আর আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম। তো এখানেই তো আমি আমার প্লেটটা নিয়েছি আর এখন আমি খাওয়া দাওয়া শুরু করব। তো আমি আমার যে চিকেনটা ছিল ওইটা আবার রিজওয়ান বাবাকে খাইয়ে দিয়েছিলাম। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছিলাম আপন কফি হাউসে। তো আমরা ডোরিন ভাবিকে একটু চকলেট কোল্ড কফিটা খাওয়ালাম, সবাই খুব পছন্দ করেছে। আর এই কোল্ড কফিটা তো আমার সবসময় অনেক বেশি পছন্দের, এই চকলেট কোল্ড কফিটা আমার অনেক ভালো লাগে। তারপর আমরা আমাদের বাসায় চলে গিয়েছিলাম। তো আমাদের বাসায় সবাই সেই নাইটটা স্টে করেছিল, ছেলেরা সবাই মিলে এক রুমে ছিল, আমরা মেয়েরা এক রুমে ছিলাম। তো আমরা গল্পগুজব করে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। দ্যাট ইজ ইট ফর টুডে, থ্যাংক ইউ সো মাচ, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ।